গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং অ্যান্ড হোম রেমিডিস উইথ মি। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন চাউমিন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যাওয়ার আগে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চিলি সস 1 চা চামচ, একটি ডিম, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য লবণ। এখন এই সমস্ত কিছু একসাথে আমরা মিলিয়ে নিব। এখানে আমরা একটি প্যানকে গরম করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দেব তেল। এই চিকেনগুলো এখন আমরা এই ব্যাটারের সাথে মাখিয়ে নিয়েছি। এই চিকেনগুলোকে আমরা আদা, রসুন, শাহি মশলা গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই চিকেনগুলোকে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। আর ওপর দিয়ে যে ব্যাটারগুলো বাকি ছিল সেটাও আমরা দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনগুলোকে আমরা ভেজে নিব। এখন এগুলোকে আমরা তুলে নিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এখন ভালো করে নেড়ে নিব। এরপরে একে একে দিচ্ছি আমরা আলু কুচি, গাজর কুচি, শসা কুচি, এরপরে আবারও আমরা সমস্ত কিছু একসাথে নেড়ে নিব। রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, চিলি সস 1 চা চামচ। এরপরে আমরা সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিয়েছি। এরপরে দিয়েছি আমরা মটরশুঁটি। এর মধ্যে দিয়েছি আমরা চিলি সস, টমেটো সস, সয়া সস আর মটরশুঁটি। টমেটো কাটা 3টি, গোলমরিচ গুঁড়ো 1/4 টিস্পুন, টেস্টিং সল্ট 1/2 টিস্পুন। এখন আমরা এর মধ্যে দেব সেদ্ধ নুডলস। এই নুডলসটাকে আমরা 2 মিনিট ফুটন্ত পানিতে লবণ তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমরা সমস্ত কিছু একসাথে মিক্স করে নিব। এখন আমরা এর মধ্যে দেব সামান্য লবণ, কারণ এতক্ষণ আমরা যতগুলো সস দিয়েছিলাম সব সসগুলোর মধ্যেই কিন্তু লবণ ছিল, তাই এখন লবণটা আমরা একটু দেখে দিব। এখন আমরা এর মধ্যে দিচ্ছি একটু ধনিয়া পাতা। আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রেডি হয়ে গেছে আমাদের চিকেন চাউমিন। এই ছিল আজকে আমাদের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।